হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি বাংলাদেশের বাজারে সবচেয়ে কম দামের এবং মানসম্মত কিছু চায়না স্পোর্ট বাইক সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশে বেশ দামি দামি চায়না স্পোর্ট বাইক আছে, যেমন 13 জিপি। তবে এই বাইকগুলোর দাম অনেক বেশি। আমি এই ভিডিওতে 2,20,000 টাকার মধ্যে থাকা 5টি স্পোর্ট বাইক সম্পর্কে বর্ণনা করব। যদিও এই বাইকগুলোর দাম অন্যান্য ইন্ডিয়ান বাইকের তুলনায় অনেক কম, তবে এটি পূর্ণাঙ্গ একটি স্পোর্ট বাইকের সব সুবিধাই পাবেন। চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বাইক সম্পর্কিত সকল আপডেট পেতে। প্রথমে বলে রাখি, এই বাইকগুলোকে আমি 1 থেকে 5 নম্বর স্থানে সাজিয়েছি। তবে বাইকগুলোর আগে পরে থাকা নিয়ে কেউই বিভ্রান্ত হবেন না, কারণ এই লিস্টের প্রায় সকল বাইকই একই ধরনের বিল্ড কোয়ালিটি সম্পন্ন। তাই এই বাজেটে আপনার যে বাইকটি ভালো মনে হবে সে বাইকটি নিতে পারেন। প্রথম অবস্থানে যে বাইকটিকে রেখেছি সেটি হলো লিফান KPR 165। বাংলাদেশের বাজারে এই বাইকটি বর্তমানে বেশ জনপ্রিয়, কারণ এই বাইকটি চায়না বাইক সম্পর্কে থাকা মানুষের সকল ভুল ধারণা দূর করে দিয়েছে। এই বাইকটি প্রমাণ করেছে চায়না বেশি দিন যায় না এক প্রবাদটি সম্পূর্ণ ভুল। এই বাইকটি বর্তমানে বেশ কিছু ভ্যারিয়েন্টে পাওয়া যায়। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 165cc লিকুইড কুলড ইঞ্জিন, যার ম্যাক্স পাওয়ার 16.8 bhp অ্যাট 8000 rpm এবং সর্বোচ্চ টর্ক 17 নিউটন মিটার অ্যাট 6500 rpm। বাইকটিতে 6 গিয়ার সমৃদ্ধ রয়েছে। এটির ফুয়েল সাপ্লাই সিস্টেমের জন্য রয়েছে ফুয়েল ইনজেকশন এবং কার্বোরেটর সিস্টেম। বাইকটির ব্রেকিং হিসেবে রয়েছে বর্তমানে সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম। এবার আসি দামের ব্যাপারে। বাইকটির কার্বোরেটর ভার্সনটির দাম ধরা হয়েছে 2 লক্ষ টাকা এবং ফুয়েল ইনজেকশন ভার্সনটির দাম ধরা হয়েছে 2,10,000 টাকা। দ্বিতীয় অবস্থানে যে বাইকটি আছে তার নাম হলো লনচিন GP। এই বাইকটিতে থাকছে 165cc একটি শক্তিশালী ইঞ্জিন, যার ম্যাক্স পাওয়ার 18 bhp এবং যার ম্যাক্স টর্ক 17 নিউটন মিটার। বাইকটিতে ব্যবহার করা হয়েছে কার্বোরেটর ফুয়েল সিস্টেম এবং এতে রয়েছে 6 স্পিড গিয়ার বক্স। বাইকটির ব্রেকিং হিসেবে রয়েছে সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক, তবে থাকছে না কোনো সিবিএস বা ABS সিস্টেম। বাইকটির লুকিংয়ের দিক দিয়েও যথেষ্ট সুন্দর। এটির লুক কপি করা হয়েছে থাই CBR 600 থেকে। বাইকটি বর্তমানে 2 ধরনের ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। লনচিন GP 165 নর্মালটার দাম ধরা হয়েছে 1,80,000 টাকা এবং লনচিন GP ভার্সন 2 এর দাম ধরা হয়েছে 2,10,000 টাকা। তবে আগের বাইকটির সাথে কালার ছাড়া আর কোনো পার্থক্য নেই বলে চলে। তৃতীয় অবস্থানে যে বাইকটি রেখেছি সে বাইকটির নাম হলো Keeway RKR 165। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 165cc 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার লিকুইড কুলড EFI ইঞ্জিন, যার ইঞ্জিন থেকে সর্বোচ্চ পাওয়ার আউটপুট দেবে 17 bhp অ্যাট 9500 rpm এবং বাইকটি থেকে সর্বোচ্চ টর্ক আউটপুট দেবে 14 নিউটন মিটার অ্যাট 7000 rpm। এবার আসি বাইকটির ব্রেকিং প্রসঙ্গে। এই বাইকটিতে অন্যান্য বাইকের মতোই সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়াও ভালো ব্রেকিংয়ের জন্য রয়েছে সিবিএস ব্রেকিং সিস্টেম। এবার কথা বলি বাইকটির দামে। এই Keeway RKR 165 এর বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 2,15,000 টাকা। চতুর্থ অবস্থানে থাকা বাইকটির নাম হলো CRZ 165। এই বাইকটি বাংলাদেশে অফিসিয়ালিভাবে ইম্পোর্ট করে এইচ পাওয়ার মোটর লিমিটেড। আমার মতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ডিজাইনের বাইক হলো এটি। এছাড়াও বাইকটিতে বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এবার কথা বলি বাইকটির ইঞ্জিন সম্পর্কে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 160cc 4 স্ট্রোক ইঞ্জিন, যার ম্যাক্স পাওয়ার 14.1 bhp এবং ম্যাক্স টর্ক 13.5 নিউটন মিটার। এছাড়া বাইকটিতে 6 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। অন্যান্য বাইকের সাথে এই বাইকটির মূল পার্থক্য হলো বাইকটির রিম সাইজ। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 14 সাইজের রিম, যা মূলত শর্ট রাইডারদের জন্য বেশ সুবিধাজনক হবে। বাইকটির সামনে পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এই বাইকটির দাম বর্তমানে 1,95,000 টাকা। তবে সবসময় কোনো না কোনো অফার থাকে, তাই বাইকটি 1,80,000 টাকাতেই পেয়ে যাবেন। এবার পঞ্চম বা সর্বশেষ অবস্থানে যে বাইকটি রয়েছে সে বাইকটির সম্পর্কে আপনাদের তথ্য দেব। সেটি হলো Roadmaster Rapido 165। এই বাইকটির ইঞ্জিন হিসেবে রয়েছে 164.7cc 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যার ম্যাক্স পাওয়ার 15.3 bhp অ্যাট 8000 rpm এবং ম্যাক্স টর্ক 14.6 নিউটন মিটার অ্যাট 6000 rpm। বাইকটির ব্রেকিং হিসেবে আছে সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক। দুইটি ব্রেক সিবিএস ব্রেকিং সিস্টেমের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত রয়েছে। এছাড়াও বাইকটির লুক একেবারে R15 ভার্সন 2 এর মতো। তো এবার কথা বলি বাইকটির দাম সম্পর্কে। এই বাইকটির রেগুলার প্রাইস 1,89,000 টাকা, তবে অফারে এসে কিছু কমে পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বাইকগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে অথবা কম্পারিজন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।
আর আমাদের চ্যানেলটি পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।